আলট্রা কোর 9 14 জেনারেশন পিসি DDR5 পিসি অ্যাসেম্বলিংয়ের জন্য মাদারবোর্ডটা কাটলাম। এটা এভাবে দেওয়া আছে, কিছুই নেই, জাস্ট ফর্মালিটি রক্ষার জন্য। মাদারবোর্ডের প্যাকেটের ভিতরে ওয়াইফাই ইন্টারনেট দেওয়া আছে, সাথে SATA ডাটা কেবল আর একটা স্ক্রু দেওয়া আছে। এগুলো সবগুলো আমরা বাইর করলাম, রাবারগুলো বাইর করে রাখলাম। যেটা লাগে এটা লাগাবো, আর একটা বই দেওয়া আছে ম্যানুয়াল মডেল অনুযায়ী। এই সিরিজের বোর্ডগুলো হয়। এটার সাথে কি আছে দেখেন, এটা হলো ওয়াইফাই, যে ওয়াইফাই ইন্টারনেটটা দেখাচ্ছি, এই যে ওয়াইফাই ইন্টারনেটটা এখানে বসাই দিতে হবে। সাউন্ড, USB, টাইপ সি, ডিসপ্লে পোর্ট, টোটালি USB পোর্ট আছে আপনার টোটাল 9টা USB পোর্ট আছে, ল্যান আছে, টাইপ সি পোর্ট আছে, আর ডাবল পাওয়ার CPU ফ্যান, 4টা RAM স্লট আছে, আর SATA পোর্ট আছে, যেটা SATA SSD বলি আমরা, SATA হার্ড ডিস্ক, SATA SSD অলরেডি 4টা লাগাইতে পারবেন। আর M.2 স্লট অলরেডি 3টা আছে, এখানে 2টা আছে, এখানে একটা আছে। তো খুলে একটু দেখি, এখানে একটা M.2 অপশন আছে, M.2, এখানে M.2 লাগানোর জন্য। তো এই M.2 NVMe SSD থেকে SSDর বই, স্টিকার, ক্যাটালগ অনেক কিছুই দেওয়া আছে। SSD SSD এখানে জাস্ট একটা লক সিস্টেম। এখানে হলো প্রসেসর, ঠিক আছে। ধরেন কিছুই সম্ভব ওয়ারেন্টির জন্য, পেজের জন্য না, খালি প্যাকেটটা রাখবেন মনিটরে।
আর কিচ্ছু রইয়ার দরকার নাই, বাদ বাকিটা তো আমরা আসি। উপকার আমগো উপকার করবেন মাঝে মধ্যে। লোকগুলাই টিম ইন্টারন্যাশনাল এখানে এটা কেমন সরাসরি কোনো অ্যাকশন নিতে পারেন সবটা নাট এর মাধ্যমে খুব সবগুলা তো ভাইয়া এয়ারে আসে এয়ারপোর্টে তাহারা না পড়ছে সেও বলো সে বলছি আমরা স্মার্ট হয়ে গেছে কি ভাইয়া তাদের হনর মোবাইলে 5,500 পিস মডেল আসার কথা এই আর ভাইয়া তো মানুষের জিনিসকে রাখে নাকি কেউ লাখ টাকা খরচ করি এই ছাড়া তো ভাইয়া ঘন্টা কোনো কেউ আইটি আইটেম না রাখেই না বৃষ্টিতে ভিজে বাংলাদেশের এগুলো কি মানুষ যত্ন করে না ওরা বলে যে আমাদের করে সিগারেটের দোকানে যান ওরা বলে আমাদের সিগারেট পড়ে গেছে এর আমাদের পড়ে গেছে হ্যাঁ খুবই গেছে বাংলাদেশে উড়ে গেছে আর একটা ডাইনোসর দিল না বলো মা বলো আমি প্রসেসর কুলিং ফ্যান এরপরে যাই তাড়াতাড়ি চলে আসবে বেশি দেরি হবে না মা সাইডে ওর ভূমিকম্পের কথা কইয়েন না, বাসায় এটা আতঙ্কের ভিতরে থাকে মানুষ। ঢাকা শহরে একবার যদি কিছু হয় কত হাজার মানুষ যদি বিল্ডিং যে এমনিই নাই হয়ে যাবে, আর কারে কোনে বাঁচাইব, বাঁচানোর মতন তো লোক থাকতো জায়গা থাকবো না। মানে মানুষের মতো মাথায় ইট করে যত মানুষ মারা যাবে ওইটাই হিসাব থাকবে না, ভয়ানক অবস্থা হয়েছে। আল্লাহর একটা রহমত আছে, আপনি এটা মানেন, এরপরেও একটা রহমত আছে বাংলাদেশের উপর। কাটিং কি এরকম শেপ নেবে না অন্য শেপ হবে, কোনটা ভালো হবে? আমার লাগে র্যাম র্যাম দুইটা, এগুলো বড় বড় র্যাম। তো এই যে এখানে র্যাম লাগাবো, ছয় 6000 স্পিডের র্যাম। এই হলো দুইটা র্যাম লাগালাম। কুলিং ফ্যান, এখন আর একটা কুলিং ফ্যান বাকি রয়েছে। আমি যদি এই পাশে যদি কুলিং ফ্যানটা যদি লাগাই তাহলে দেখতেই পাচ্ছেন কোনো কিছুই দেখা যাচ্ছে না, তাই তো? কোনো কিছুই দেখা যাচ্ছে না। ওনার যে একটা সৌন্দর্য র্যামের ইয়া ছিল সেটা কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো আমি র্যামটা লাগাবো কিভাবে? এই পাশে কি ফ্যানটা দেওয়া যায়? এটা একটা সৌন্দর্য থাকে না। তো আমি এখন আপাতত এইভাবেই দিব, পরেরটা পরে ইয়া করবো। আপাতত
এভাবে দিয়ে আপাতত কাজটা শেষ করি, করে কোন সাইডে ফিটিং করা যায় দেখা যাক। মানে এটা বেসিক যে কাজটা আছে এটা কমপ্লিট করি। হ্যাঁ, এটা চাইলে ভিতরে ইয়া করা যায়, আপাতত এভাবে থাকবে, তুলে ফেলা যায়। এখানে ডিসপ্লে আছে, এলো পিসির বিল সম্পূর্ণ। ওকে, যাক এলো কেসিং, এটা খুলতেছি, খুলে এটার ভিতরে ফিটিং করব। আরেকটা জিনিস রইল, সেটা হলো পাওয়ার সাপ্লাই। পূজা 1000 ওয়াটের পাওয়ার সাপ্লাই, অরিজিনাল কেবল কটসায়ারের, খুব ভালো মানের একটা পাওয়ার কেবল। আপনার এখানে কিছু স্লিকে দেওয়া আছে, এগুলো আমরা স্ক্রু দেওয়া আছে, দেখতেছেন স্ক্রুগুলো কীভাবে ফিটিং করে দিল। এই দেখেন, আমি হাতে নিয়ে দেখাই, 4টা পাওয়ার সাপ্লাইয়ের জন্য 4টা স্ক্রু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই হলো, এটার ভিতরে একটা জিনিস দেওয়া আছে, সেটা একটু দেখি। দেখছেন কেবল ট্রাই দেওয়া আছে, কেবল ট্রাই, এটার ভিতরে এভাবে কেবল ট্রাই দেওয়া আছে, একটা বই আর একটা সিলিকে দেওয়া আছে। এই হলো কেবল, খুব সুন্দর কেবল। 1000 ওয়াটের পাওয়ার সাপ্লাই, সেটা হলো এই যে পাওয়ার সাপ্লাইটা, দেখতে খুবই সুন্দর, দেখতেছেন। পাওয়ার সুইচ অনের অপশন, এরপরে যায় আপনার স্টিকার ছিল, স্টিকারটা তুলে ফেললাম। আর এখানে পুরো ডিটেল দেওয়া আছে, পাওয়ার সাপ্লাই সিরিয়াল মডেল, এই একটা স্টিকার দেওয়া আছে, দেখতেছেন। স্টিকারটা যেন কোনোভাবে ছিঁড়ে না ছিঁড়ে যায়। এখানে কি কি লাগবে সেটা আমরা কেবল ম্যানেজমেন্টে ইয়ে করব, দেখি। হলো যাই পিন, আর হলো যায় পিন, এটা একটা এলো সিপিও, সাতা, এই পোর্টগুলো লাগবে।
কেবলগুলো দেখতে খুবই সুন্দর লাগে, মানে এটা অসাধারণ। পাওয়ার সাপ্লাই লাগা, সেই পাওয়ার সাপ্লাই ঝুলে ঝুলে লাগাইতেছি। এই তো পাওয়ার সাপ্লাইটা এখানে দেখা যায় না, একটু ব্যাগে যাবে দেখার জন্য কাছে নিয়ে আসলাম। দেখো মনিটর আসছে, একদিন বাইরে দিয়ে দিন। এটাতে হার্ড ডিস্কটা থাকবে। হার্ড ডিস্কের জন্য কত সুন্দর যত্ন। আমার পিসিতে এক্সপিরিয়েন্স খুবই খারাপ, এই কারণে আমি একবার নিতে চাই। পরে দেখলাম যে আমার কাজ করতে হলে পিসি নিতে হবে। বাজে experience। এটা কি আপনি নিজে ইউজ করবেন? অফিসিয়াল পারপাসই। আমার নিজের হলেও এত টাকা দিয়ে আমি পাগল হয়ে আমরা এখানে কিনি। অফিসিয়াল ছাড়া তো আর কেউ নিবে না। ইউজ করবো আমি একাই। আপনাদের এই শব্দের কারণে যদি ভূমিকম্প হয়ে গেল টেরই পাই না। এই কেসিংয়ে তো হবে না। দুঃখজনক হলো এই কেসিংটাতে এই পিসিটা বিল্ড হচ্ছে না। মাদারবোর্ডের বে দেখতেছেন, এটা একবারের সাইডে, আর এখানে ফাঁকা, এখান থেকে একটু বেশি। তো এটা চলে আসবে এই জায়গাটাতে, এটা হলো এই জায়গাটা হবে না। তো এটা চেঞ্জ করে আরেকটা নেবে কাস্টমার, আমি বাইরে রেখে ওএস